বন্ধুরা, তো আজকে তোমাদের সামনে একটা ব্লুটুথ স্পিকার আনবক্সিং করে দেখাবো। তো চলো, এই বক্সটির নাম হলো মিভি রোম 2। পয়সা খুবই কম লাগছে আমার, যা ছিল ভান্ডারে সব ভেঙে চুরে কিনেছি। এইটা কি করা যাবে, সব কিনতেই হবে। তো চলো, প্রথমে খোলার পরে একটু ভয় পাচ্ছিলাম যে আছে কি নেই, কিন্তু ইট পাথরের বদলে না, বক্সটাই আছে। প্লাস্টিকটা খুব টাইট দিয়েছে, খুলতে গিয়ে আমার একটু জোর লাগলো। তো কোম্পানির কাছে আবেদন একটুখানি হালকা পাতলা প্লাস্টিক দিলেই হতো। তো দেখতেই পাচ্ছ খুব সুন্দর বক্সটি, খুব দারুণ। হ্যাঁ, চারিদিকে পুরো সবুজ, ফিতাটাও সবুজ, পুরোই সবুজ। তো সবুজে সবুজে সবুজ আকার, গানও শুনবো সেই সুন্দর শান্তির গান শুনবো। তো চলো, চালু করার চেষ্টা করলাম, কিন্তু এ তো ডেট হয়ে গেছে। চার্জ দিলে ঠিক হয়ে যাবে, হবে কি না তাও সন্দেহ আছে। তো চলো, আর এর সাথে একটা দিয়েছে কর্ড, যা কোনো কাজে লাগে না, দাও টান মেরে ফেলে। তো চলো।